ভালোবাসাবাসী একটা পরিবেশ দেখা যাচ্ছে। তো আপনারা ভাই ওয়ালাইকুম আসসালাম ভাইয়া এগুলা কি পাখি? এগুলো হলো প্রিন্স পাখি, একটা হলো আউল, আর ওই লাল টুলুটা এটা হলো লংটেল। এগুলা কত করে জোড়া যাচ্ছেন? আউলগুলো হলো 3500 টাকা, আর লংটেল হলো 2500 টাকা। তো ভাইয়া এই পাখিগুলা কি আরো বড় হয় নাকি এতটুকু থাকে? হ্যাঁ, একটু সামান্য বড় হবে আর। কত সেন্টিমিটার হতে পারে সর্বোচ্চ? হ্যাঁ, কত সেন্টিমিটার বড় হইতে পারে সর্বোচ্চ? এটা আর একটু সামান্য বড় হবে আর কি, এই পাখগুলো একটু বড় হবে। তো ভাইয়া আপনার কাছ থেকে যদি এই পাখিগুলো আমার ভিউয়ার্সদের পছন্দ হয় তাহলে আপনার মোবাইল নাম্বারটা কি দিতে পারবেন? হ্যাঁ, দেওয়া যাবে। তো মোবাইল নাম্বারটা একটু বলেন। 01712 426135। লোকেশনটা এটা বলেন তো একটু ভাই। হ্যাঁ, এই হাটের একটু লোকেশনটা একটু বলেন তো ভাই, এই হাটের নামটা কি? এই হাটে তো মিরপুর 1 নাম্বার হাট। মিরপুর 1 নাম্বার পাখির হাট। হ্যাঁ, তো ভিউয়ার্স, মিরপুর 1 নাম্বার পাখির হাটে আসলে দেখেন আসলে এই পাখিগুলা দেখে আমার অনেকেই পছন্দ হয়েছে, কারণ পাখিটার দেখতে অনেক ছোট আর এত সুন্দর, তাদের এই একটা ভালোবাসাবাসী একটা পরিবেশ দেখা যাচ্ছে। তো আপনারা এই পাখিগুলা যদি কিনতে চান তাহলে এই ভাইয়ের এই মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। থ্যাংক ইউ।